কাশিদাসী মহাভারত আদি পর্ব ৬১। মৃগরূপী ঋষিকুমারের প্রতি পাণ্ডুর শরাঘাত ও সৎসিংহ পর্বতে অবস্থিতি। বহুকাল রহে পাণ্ডু বনের ভিতর, সঙ্গে দুই ভার্যা আর কত অনুচর। নিরন্তর ভ্রমে পাণ্ডু মৃগ অন্বেষণে, পর্বত কন্দর ঘোর মহাশালবনে। সিংহ ব্যাঘ্র হস্তি খর্ডি ভল্লুক শুকর, পাইয়া পাণ্ডুর শব্দ যায় বনান্তর। হেনমতে একদিন দেখে নৃপবর, হরিণীযুথের মধ্যে মৃগ একেশ্বর। কিন্দম নামেতে সেই ঋষির কুমার, মৃগরূপ ধরি করে মৃগিরে শৃঙ্গার। মৃগ দেখি পাণ্ডুরাজ প্রহারীর স্বর, তীক্ষ্ণস্বরে ভেদিল ঋষির কলেবর। শরাঘাতে ঋষিপুত্র করে ছটফটি, মৃগীর উপর হইতে ভূমে পড়ে লুটি। ডাক দিয়া ঋষিপুত্র পাণ্ডু প্রতি বলে, ধার্মিক পণ্ডিত হইয়া কি কর্ম করিলে। মূর্খ দুরাচার যেই হিংসা করে পরে, পরম শোক্রকে হেন সময়ে না মারে। পাণ্ডু বলে, মৃগ তুমি নিন্দ কি কারণ। ক্ষত্রধর্ম মৃগ মারি পাই হে যখন। করিলা অগস্ত্যমুনি ভক্ষ মৃগগণ, দেবঋষি ভক্ষ হেতু মৃগের সৃজন। রিপুসম মৃগে অস্ত্র করিব প্রহার, নীতিশাস্ত্রে কহে হেন ক্ষত্রিয় আচার। ঋষি কহে মৃগবধ ক্ষত্রিয়ের ধর্ম, রমণে বিরোধ করা মহাপাপ কর্ম। কুরুবংশে জন্মি কর হেন অনুচিত, প্রতিরস জ্ঞাত সব শাস্ত্রেতে পণ্ডিত। রাজা হয়ে নিজে কর হেন পাপাচার, রাজা যদি পাপ করে মজিবে সংসার। ঋষির নন্দন আমি তপের সাগর, সকল তত্ত্বজিয়া থাকি বনের ভিতর। মৃগরূপে করি আমি হরিণী রমন, হেনকালে তুমি মোরে করিলে নিধন। ব্রাহ্মণ বলিয়া তুমি না জান আমারে, সেই হেতু ব্রহ্মবধ নহিবে তোমারে। মৃগদেহ মারিলে ইহাতে পাপ নয়, এই পাপ মারিলা যে মৈথুন সময়। এই হেতু শাপ আমি দিতেছি রাজন, মৈথুন সময়ে হবে তোমার মরণ। আমি যেমত অসুচিতে যাই পরলোকে, এই মতো অসুচিতে যাবে যমলোকে। স্বর্গেতে যাইতে শক্তি নহিবে তোমার, কভু মিথ্যা নহিবেক বচন আমার। এত বলি ঋষিপুত্র তথ্যজির জীবন, দেখিয়া পাণ্ডুর হইল বিষণ্ণ বদন। শোকেতে আকুল হইয়া করেন ক্রন্দন, প্রদক্ষিণ করি মৃত ঋষির নন্দন। ভার্যা সহকান্দেন যেমন বন্ধু শোকে, অশেষ বিশেষে রাজা নিন্দে আপনাকে। কেন হেন বড় কুলে হইল উদ্ভব, আপনার কর্মভোগ করে লোক সব। শুনিয়াজ পিতা করিলেন কদাচার, কামলোভে অল্পকালে তাহার সম্ভার। তার ক্ষেত্রে জন্ম মম সহজে অধম, দুষ্টবুদ্ধি দুরাচার তাই ব্যতিক্রম। রাজনীতি ধর্ম কত আছয় সংসারে, সব তত্ত্বজি ভ্রমী মৃগ বধ অনুসারে। সমুচিত ফল তার হইল এতকালে, খণ্ডন না হয় কর্ম অনুসারে ফলে। আজি হইতে তত্ত্বজিলাম সংসার বিষয়ে, শরীর তত্ত্বজীব তপ করিয়া নিশ্চয়। একাকী হইয়া পৃথ্বী করিব ভ্রমণ, সকল ইন্দ্রিয়গণে করিব দমন। কুন্তী মাদ্রী প্রতি রাজা বলিছে বচন, হস্তিনা নগরে দোহে করহ গমন। ভীষ্ম জ্যেষ্ঠতা তার অম্বালিকা মাতা, শতাবতী আয়ার অন্ধরাজ হাতা। বিদুর প্রভৃতি যত সুহৃদ সকল, যে দেখিলা শুনিলা কহিবা অবিকল। এত শুনি দুইজনে করেন ক্রন্দন, কান্দিতে কান্দিতে কহে করুণ বচন। কি দোষে আমরা দোষী তোমার বচনে, তোমা বিনা হস্তিনায় যাইব কেমনে। তোমা বিনা শরীর ধরিব কোন কাজে, কিবা ফল পাইব থাকিয়া গৃহমাঝে। তোমা বিনা রাজা গতি নাহি আমাদের, তোমার যে গতি সেই গতি দুজনের। তপস্যা করিব মোরা তোমার সংহতি, তোমার সেবনে রাজা পাইব সদগতি। ফলাহারি হইব করি ইন্দ্রিয় নিগ্রহ, নানা তীর্থে স্বচ্ছন্দে ভ্রমিব তব সহ। হেনমতে আশ্রম আছয় সন্ন্যাসীতে, ধর্মপত্নী দোহে দোষ নাহি কিহাতে। নিশ্চয় নৃপতি যদি না লবে সংহতি, ক্ষণেক রহিয়া যা শুন নরপতি। তোমার অগ্রেতে মোরা পশি বাগুনে, স্বচ্ছন্দে গমন কর যেখানে সেখানে। অনেক বিনয় করি কান্দে দুইজন, দেখিয়া ব্যাকুলচিত্ত হইল রাজন। পাণ্ডু বলে, নিশ্চয় সহিত যদি যাবে, তোমরা অশেষ ক্লেশ অরণ্যেতে পাবে। গাছের বাকল পর তত্ত্বজহ বসন, শিরে জটা ধর আর তত্ত্ব জাভরণ। ফল মূলাহ্রি হও তত্ত্বজ দিব্যহার, কামক্রোধ লোভ মোহ তত্ত্বজ অহংকার। স্বামীর বচন তবে শুনি দুইজন, ততক্ষণে পরিত্যাগ করে আভরণ। কবরী এলায় কইল শিরে জটাভার, নৃপতির অগ্রে দিল সব অলঙ্কার। দেখিয়া নৃপতি মনে হইল বিস্ময়, দোহার দেখিয়া বেশ বিদরে হৃদয়। তবে রাজা তত্ত্বজিলেন নিজ অলঙ্কার, করিয়া সকল ত্যাগ তপস্বী আচার। রত্ন অলঙ্কার দ্বিজে করিলেন দান, তপস্যা করিতে রাজা করেন প্রস্থান। অনুচরগণ যত আছিল সংহতি, সবাকারে বলিলেন পাণ্ডু নরপতি। হস্তিনা নগরে সবে করহ গমন, সবাকারে কহিবা আমার বিবরণ। যত্নে প্রবোধিবে সবে মায়ের ক্রন্দনে, ধৃতরাষ্ট্রে প্রবোধিবে মধুর বচনে।
পাণ্ডুর বচন যত শুনি সর্বজনে, হাহাকার করি সবে করো এক ক্রন্দন। শোভনে নিঃশ্বাস, মুখে কাতর বচন, হস্তিনা নগর সবে করিল গমন। একে একে সবারে কহিল সমাচার, শুনি পুরলোকে সবে করে হাহাকার। অন্তঃপুরে উঠিল ক্রন্দন মহারল, প্রলয়কালেতে যেন সাগর কল্লোল। গাঙ্গেয় বিদুর আদি আর যতজন, পাণ্ডুর শোকেতে করে সকলে ক্রন্দন। শুনি ধৃতরাষ্ট্র রাজা অত্যন্ত অস্থির, নাহি রুচে অন্য জল না হন বাহির। রত্নময় পালঙ্ক ছাড়িয়া নৃপবর, ভূমে গড়াগড়ি যায় শোকেতে কাতর। হেনমতে রোদন করিছে বন্ধুজন, হেথা পাণ্ডু প্রবেশীল গহন কানন। চৈত্ররথ নামে বন অতি সে বিস্তার, গন্ধর্ব অপ্সরা তথা করিছে বিহার। সে বন তত্ত্বজিয়া যান নৈমি সকানন, বহু নদনদী দেশ করিয়া লঙ্ঘন। তিনে হিমালয়ে করিলেন আরোহণ, তথা হইতে চলিলেন শ্রীগন্ধমাদন। তথায় আছয় ইন্দ্রদ্যুম্ন সরোবর, মহাপুণ্য তীর্থ যাহে বাঞ্ছিত অমর। তাহে স্নান করিয়া গেলেন তিনজন, সৎশৃঙ্গ পর্বতে করেন আরোহণ। মহা উচ্চ গিরিবর দেখিতে উত্তম, অনেক তপস্বী ঋষিগণের আশ্রম। পর্বত পাইয়া রাজা আনন্দিত মন, তপস্যা করেন তথা সহ ঋষিগণ। করেন কঠোর তপ তথা তিনজন, দিনশেষে ফলমূল করেন ভক্ষণ। বরিশা আতপশীত সহে কালধর্ম, কেবল শরীর তিনে সার অস্থিচর্ম। ঘোর তপ দেখিয়া বাখানে ঋষিগণ, তপস্যাতে সিদ্ধ হইলেন তিনজন। স্বর্গেতে যাইতে শক্তি হইল হেনবাসী, তথা হেতে গেলেন প্রণমী সব ঋষি। অতি উচ্চ গিরিবর পরশে গগন, স্বর্গেতে যাইতে করিলেন আরোহণ। পথেতে দেখেন সব দেবতার স্থান, নানা রত্নে বিভূষিত বিচিত্র নির্মাণ। দেখেন বহিসে গঙ্গা মৃদুল তরঙ্গে, দেবকণাগণে তথা ক্রীড়া করে রঙ্গে। কোন স্থানে দেখিলেন পর্বত উপর, জলধরগণে বৃষ্টি করে নিরন্তর। তাহার অন্তরেতে অগম্য ভূমি দেখি, আছু কন্যের কাজ যেতে নারে পাখি। তিনজনে দেখিলেন তথা ঋষিগণ, ডাক দিয়া অসিগণ বলেন বচন। কথাকারে যাও হে তোমরা তিনজন, অগম্য বিষম ভূমি যাহ কি কারণ। তোমাদের কোথা ধাম কহিবে নিশ্চয়, কিবা নাম কোথা হইতে আইলে হেথায়। ঋষিগণ বচনে বলেন নরপতি, পাণ্ডু নামে আমি কুরুবংশেতে উৎপত্তি। অপুত্রক হইলাম নিজ কর্মদোষে, সংসার তত্ত্বজিয়া আমি যাই স্বর্গবাসে। শুন শুন মহামুনি করি নিবেদন, নিশ্চয় কহিব আমি তব বিদ্যমান। মর্তেতে মানবজন্ম হইল আমার, ঋণ হইতে যে না পাইনু নিস্তার। সংসারের মধ্যে ঋণ শুন মুনিবর, বিস্তারিয়া সব কথা কহি বরাবর। চারি ঋণ লইয়া মনুষ্য দেহ ধরে, ঋণ হইতে পার হইলে মুক্ত কলেবরে। যজ্ঞ করি দেবঋণে হইবেক পার, মুনিগণে তুষিবেক করি ব্রতাচার। পিতৃ ঋণে মুক্ত হয় পিতৃপিণ্ড দিয়া, মনুষ্যে হইবে পার অতিথি ভুঞ্জিয়া। ঋণে পার হইলাম আমি তিন স্থানে, কিন্তু না হইনু পার পিতৃগণ ঋণে। আপন কুকর্ম ফল না হয় খণ্ডন, শরীর তত্ত্বজিতে আমি যাই সে কারণ। ঋষিগণ বলে তুমি পণ্ডিত সুজন, ধার্মিক সুবুদ্ধি সর্বশাস্ত্রে বিচক্ষণ। পুত্রহীন জন স্বর্গে যাইতে না পারে, দ্বারপালগণ তথা দ্বার রক্ষা করে। অকারণে তথাকারে যাও নরপতি, কদাচিৎ না পাইবা স্বর্গেতে বসতি। শুনহে মহারাজ আমার বচন, মর্তেতে জন্মিলে হয় অবশ্য মরণ। পৃথিবীতে জন্ম হয় মহাপুণ্য ফলে, তাহার বৃত্তান্ত আমি কহিব সকলে। পৃথিবীতে বহু দান পুণ্য লোক করে, বহু তপজপ করে সংসার ভিতরে। পুত্রহীন হইলে স্বর্গে যাইতে না পারে, নীতিশাস্ত্রে হেন কহে বেদের বিচারে। স্বর্গেতে যতেক বইছে দেবসিদ্ধ ঋষি, মর্তে পুত্র জন্মাইয়া সবে স্বর্গবাসী। এত শুনি বলে রাজা বিনয় বচন, কি করিব মোরে আজ্ঞা কর তপোধন। ইহার উপায় মোরে কহ মুনিবর, অবশ্য পালিব আমি করি অঙ্গীকার। মুনিগণ বলে রাজা থাক এই স্থানে, হইবেক পুত্র তব দেব বরদানে। দিব্যচক্ষে মোরা সব করি দর্শন, মহাবীর্যবন্ত হবে তব পুত্রগণ। ঋষিগণ বচনে নিবর্তে নরপতি, সৎশৃঙ্গ পর্বতে করিলেন বসতি। মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান।